পুটির স্পেশাল টিউব লাগিয়ে নিচ্ছি আমরা। এখন পাতাবো, দেখা যাক কি হয়। সরপুটির স্পেশাল টিউবে যদি আমাদের এই গাড়ে সরপুটি নেই, আপনাদের গাড়ি যদি সরপুটি থাকে তাহলে অবশ্যই ধরবে। আসলে আমরা পাগলা টিউব ও পুঁটি মাছ ধরার বিশেষ টিউব, দুটি টিউব বানিয়েছিলাম, যে আমার ভিউয়ার্স সকল খুব পজিটিভ রিভিউ দিয়েছে এবং তারা বলেছে যে খুব হেল্পফুল। যার প্রাসঙ্গিক কারণেই আমি আজ সরপুটি মারার একটি বিশেষ টিউব বানাবো আপনাদের সামনে। হ্যালো গাইজ, ওয়েলকাম টু ব্যাক আওয়ার অ্যানাদার ফিশিং ভিডিও। আলফার অফিসিয়াল থেকে আমি আলফার বলছি। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি নতুন পদ্ধতি নিয়ে এসেছি, সরপুটি মাছ ধরার একটি বিশেষ পদ্ধতি। এটা সরপুটি ধরার একটি বিশেষ টিউব, পাশাপাশি ফিশারি যাবতীয় ম্যাক্সিমাম মাছই ধরবে। তো আমি আপনাদেরকে প্রথমত উপকরণটি দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের সামনে এখন উপকরণটি দেখিয়ে দিচ্ছি। এই পুঁটিগুলি বানাতে হলে কী কী উপকরণ লাগবে: একটি বনরুটি, ময়দা, লবণ, ডিম, বিস্কুট, দুধ, ঘি ও মধু। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সবগুলো মিক্স করে কিভাবে সরপুটি বানানোর একটি বিশেষ টিউব আপনারা তৈরি করবেন। প্রথমত আমরা বিস্কুটটা ভেঙে নিব, তারপরে নির্দিষ্ট পরিমাণে ময়দা দিয়ে ময়দাগুলো মিক্স করে নিব বিস্কুটের সাথে। পরিমাণ মতো ময়দা দিবেন আপনারা। আপনাদের যদি বেশি টিউব লাগে তাহলে বেশি দিবেন, কম লাগলে কম দিবেন। আমার আজ কম লাগবে তাই আমি ময়দা পরিমাণ খুব কম দিয়েছি। হালকা পরিমাণে লবণ দিয়ে দিব, লবণ বেশি লাগবে না, হালকা দিলেই হবে। ডিম দিয়ে দিব, আমি হাফ বল রেখেছি যাতে একটু নরম নরম থাকে। কুসুমটা ফেলে দিব, কুসুমটা ফেলে দিয়ে এই ডিমটা জাস্ট নিব। ডিম দেওয়ার পর ভালো করে বনরুটি মাখিয়ে নিব এগুলার সাথে। বনরুটি ভালো করে মিক্স হওয়ার পর আমাদের টিউব প্রায় হয়ে যাবে। এখন আমরা নির্দিষ্ট পরিমাণে হালকা দুধ দিব, হালকা দুধ দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিব। দুধের পরিমাণ বেশি হলে হবে না, নির্দিষ্ট পরিমাণে দিতে হবে। ভালো করে দুধগুলো মেখিয়ে নিব যাতে মিক্স হয়ে যায়। আমাদের টিউব প্রায় রেডি। এখন একটু হালকা পরিমাণে ঘি দিব, হালকা পরিমাণে ঘি দিয়ে আবার মিক্স করে নিব। আমাদের টিউব হয়ে গিয়েছে ভিউয়ার্স। ঘির শেষে একদম লাস্টে আমরা হালকা পরিমাণে মধু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মধু, হালকা পরিমাণে মধু দিব। মধুগুলো ভালো করে মিক্স করে নিব। এবার সরপুটি পালাবে কোথায়? নদীরও কিনারে থাকলেও এই কিনারে এসে সরপুটি ধরতেই হবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের সরপুটি মারার পাগলা টিউব কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনারা সামনে টিউব। এখন নির্দিষ্ট পরিমাণে আপনারা এই বড়শির মধ্যে টিউব লাগিয়ে ইচ্ছে মতো পাগলা টিউব বানাতে পারবেন। সরপুটি ধরা পাগলা টিউব মানে দেখতে পাচ্ছেন ময়দার মতোই। আপনারা নির্দিষ্ট পরিমাণে টিউব দিয়ে বড়শির মধ্যে লাগিয়ে পাতিয়ে দিলেই হবে। আপনারা এই পদ্ধতিতে যদি কাজ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর আশা করি কাজ হবে, কেননা আমি সবসময় পজিটিভ টিউব বানাই এবং আমার ভিউয়ের দরকার নেই। যা মানুষের উপকার হবে সেগুলি আমি সবসময় বানাই। তো আপনারা হনেস্টলি আপনাদের রিভিউ দিবেন আশা করি। ধন্যবাদ। আলফার অফিসিয়ালের সাথে থাকুন। বিশাল বড় সাইজের একটি দেশীয় পুঁটি, সরপুটি স্পেশাল টিউবে যদি আমাদের এই গাড়ে সরপুটি নেই, আপনাদের গাড়ি যদি সরপুটি থাকে তাহলে অবশ্যই ধরবে। পুঁটি মাছ আসলে আলফার অফিসিয়াল কখনো আপনাদের সাথে বেইমানি করবে না, তার আর একটি প্রমাণ দেখালাম। এখন একেবারে তরতাজা পুঁটি মাছ এই মাত্র বড়শির থেকে ধরা হলো।